হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। আর আওয়ার ভিলেজ আওয়ার ফুডে আমরা একটা নতুন মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা বানাবো খাজা। তো খাজাটা কিভাবে বানাই আর কেমনভাবে বানাই চলো দেখে নিই। আর আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। এবার ময়দাটা আমি মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ঘি। এবার 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব ঘি। ভালো করে ময়দার সঙ্গে ঘিটা মিশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। আমার ময়দাটা মাখা হয়ে গিয়েছে। ময়দাটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, এরকমই হবে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি জল। এখানে আরো 1 বাটি জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে এলাচ। চিনির রসটা এখনো হবে, বেশ একটু আঠালো আঠালো হবে, তখন নামাতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। একটু বড় বড়ই লেচিগুলো কেটে নিতে হবে। এবারে লেচিগুলোকে আমি বেলে নেব। লেচিগুলোকে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। আমি ময়দা ব্যবহার করব না, কর্নফ্লাওয়ারই ব্যবহার করব। খাজা তৈরি করার জন্য রুটিগুলোকে এরকম বড় বড় করে বেলে নিতে হবে। রুটিগুলো এইরকম পাতলা হবে। এমন ভাবে সব লেচিগুলো বেলে নেব। রুটিগুলো সব বেলা হয়ে গিয়েছে। এবার পর পর সাজিয়ে নেব। হাতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, এটা রুটির উপরে ভালো করে লাগিয়ে নেব। তেল রুটিতে ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে আবার মাখিয়ে নেব। যেটা বলবো আগে থেকে ভেবে নিবে একবারে। কর্নফ্লাওয়ার রুটিতে ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার এর উপরে আর একটা রুটি আমি দিয়ে দেব। এরকম ভাবে হালকা করে চেপে দেব। এরপর আবার আমি সাদা তেল মাখিয়ে নেব।
ওপরের রুটিটাই একটু তেল লাগিয়ে নেব। এবার রোল করে নেব। রোলগুলো খুব টাইট টাইট করে করতে হবে, ঢল করলে খুলে যেতে পারে ভাজার সময়। এই যে এইগুলো জল দিয়ে দেবো, সাইডগুলোতে জল দিয়ে দেব যাতে ভালো করে এঁটে যায়। এবার কেটে নেব। সাইডগুলো ভালো করে কেটে নেব। যে এমন করে কেটে নিয়েছি আমি সবগুলো। একটু কর্নফ্লাওয়ার দিয়ে এইগুলো বেলে নেব। এরকম ভাবে পাতলা করে সবগুলোকে বেলে নিতে হবে। আমার মিষ্টির রসটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এটা তো এবার আমি খাজাগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার খাজাগুলো ভেজে নেব। আর এই মুখগুলোকে একটু খুলে খুলে দিতে হবে। ঠিক আছে ঠিক আছে। তাহলে ভিতরটা ভালো করে ভাজা হবে। $10 পিস। আমি এখন জেলি ইয়ে খাচ্ছি, জেলি লাটেস গোলাপ ফুল। এই দেখো এটা হয়ে গিয়েছে। এই দেখো শোকেছে ওটা কি না দেখো পুরো হচ্ছে কি সত্যিকারের গোলাপ ফুল। হ্যাঁ তাই তো। খাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার রসে দিয়ে দেব। এইভাবে খাজাগুলো রসের মধ্যে কিছুক্ষণ চুবিয়ে রাখতে হবে। এভাবে কিছুক্ষণ খাজাগুলোকে রসের মধ্যে চুবিয়ে রাখলে খাজাগুলোর মধ্যে রসটা ভালোভাবে ঢুকে যাবে।
বেশ কিছুক্ষণ রসে ডুবানো ছিল, এবার আমি তুলে নেব রস থেকে।